এসি নিয়ে কি করতেছেন ভাই? এটা শীতের গিজার। কি এর এসি? এটা গিজার? এটা গ্রিজার ভাই। আমি তো ভাবছি এসি ভাই। এটা গ্রিজার ভাই, শীতের গিজার। এসির মতো আবার এটা ওয়াশরুমের গিজার ভাই। এসির মতন ডিসপ্লে থাকবে, এসির মতন দেখতেও দেখা যাবে। এটা কি ওয়াশরুমের? একেবারে লেটেস্ট ভাই। যেটা 24 এর মডেল ছিল এটা আমরা 23 এ নিয়ে আসছি। 23 এ নিয়ে আসছে? 23 এ নিয়ে আসছি ভাই। এটা হচ্ছে গিজার। আচ্ছা, ডিজিটাল মনিটর, সম্পূর্ণ ডিজিটাল মনিটর সিস্টেম সহ। আচ্ছা, এবং এটা শুধু হাতে নয় ভাই, রিমোটও কাজ করতে পারবেন। আমি আপনাকে এই যে দেখাই দিই, এটা নিচে রাখলাম, রিমোট কন্ট্রোল আছে। এই যে রিমোটও কাজ করতে পারবেন ভাই। এই যে রিমোট দেখেন, মানে আপনি এটা রিমোটের মাধ্যমে অন অফ করে চালাতে পারবেন, টেম্পারেচার কমিয়ে বাড়িয়ে। একেবারে এসির মতোই তো ভাই। আপনি একটু নিজের হাতে ধরে দেখেন, রিমোটটা জাস্ট কত সুন্দর করে নিয়ে আসছে। এটা দেখেন কত সুন্দর একটা রিমোট কন্ট্রোল আছে। আর এটাতে নাকি 48 ঘন্টা গরম থাকে ভাই। ভাই 48 ঘন্টা গরম থাকবে। গরম হতে সময় লাগবে মাত্র 5 মিনিট। বিদ্যুৎ ছাড়াই কি গরম থাকবে 48 ঘন্টা? ভাই বিদ্যুৎ ছাড়াই 48 ঘন্টা গরম থাকবে, যেহেতু এটা 5 স্তরের। আচ্ছা, 5 স্তরের কারণে এটার মধ্যে 48 ঘন্টা আপনি গরম পাবেন। ভাই ব্র্যান্ডটা কি? ভাই ব্র্যান্ড হচ্ছে মিয়াকো। মিয়াকো ব্র্যান্ড? শুধু মিয়াকো না, একদম অরিজিনাল মালয়েশিয়ান ভাই। মালয়েশিয়ান, একদম রিয়েল, যেটা খোদাই করে লেখা আছে এবং সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। আজকে ভাই শুধু একটা গিজার না, আপনি গিজারের মেলায় চলে আসছেন। ওরে ভাই, গিজারের মেলায় কিন্তু চলে আসছি। দেখেন মিয়াকো আছে, হ্যাভেলস আছে, এখানে মিডিয়াম আছে। ভাই ব্র্যান্ড আজকে এত রাখছি, কাস্টমার কোন জায়গা থেকে কোনটা কিনবো কিনতে কিনতে পাগল হয়ে গেছে, মানে বুঝতেই। আজকে সব ব্র্যান্ডই রাখছি, যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন সে সেটা কিন্তু অবশ্যই নিতে পারবে। ভাই ডিসকাউন্ট প্রাইস থাকবে তো? ভাই একেবারে ডিসকাউন্ট দিব, যেহেতু মেলায় চলে আসছে। মেলায় কিন্তু আমরা আসি অফারের জন্য ভাই, কষ্ট করে। এই জন্য আজকে একেবারে মেলার প্রাইসে দিয়ে দিব, মানে যেটা থাকবে সবচাইতে ধামাকা। সবচাইতে ধামাকা। দেখেন সবচাইতে ধামাকা আজকে মিয়াকো দিয়ে আমরা শুরু করব। মিয়াকো আছে, হ্যাভেলস আছে, তারপরে এখানে মিডিয়া আছে এবং ব্ল্যাক ডায়মন্ড ভাই, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। ব্ল্যাক ডায়মন্ড থাকবে। এছাড়া এই যে এখানে দেখেন ডিজিটালের মধ্যে একদম যেটা সবচেয়ে আপডেট ভাই, সবচেয়ে আপডেট ভাই। যারা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার চাচ্ছেন, এই যে তাদের জন্য কিন্তু বাজাজও রাখছি আমরা এখানে। ইনস্ট্যান্ট গিজার মানে দিব আর গরম হবে ভাই, দিবেন আর গরম হবে 1 সেকেন্ডে। এটা কলের মতো কি? এটা ইনস্ট্যান্ট কল ভাই, নাই বলতে কোনো শব্দ নেই। আজকে যা যা প্রয়োজন ইনস্ট্যান্ট কলও আছে, সবই আছে ভাই। আজকে সব রাখছি একেবারে মেলার প্রাইসে দিব, আজকে একেবারে অফার। দেখেন অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। সেক্ষেত্রে আছে কিন্তু সব ধরনের গিজার এখানে আছে। ইনস্ট্যান্ট গিজারও আছে, ইনস্ট্যান্ট কল হিটারও আছে, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা ওকে, তাহলে ভাই গিজারের বিষয়টা হচ্ছে কি, প্রতি সিজনে আমরা কিন্তু একটাই ভুল করি, যে শীত এখন আসে নাই, 1 মাস আগে বা 15 দিন আগে আমরা কিনে নিব। এই চিন্তা করে কিন্তু 3-4 হাজার টাকা বাড়তিতে আমাদের কিনতে হয়। কিন্তু আজকে আমরা যে প্রাইসে দিব, আশা করি সবাই আগেও কিনতে পারবে এবং জলদি কিনলে আপনার ফায়দা। আচ্ছা, কারণ বাংলাদেশ থেকে 4000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক, টেকটাপ থেকে তেতুলিয়া এবং তুলসী থেকে পাতুরিয়া, যে জায়গায় হোক, থেকে পাতুরিয়া, যেই জায়গায় হোক, আপনারা এই গিজার গুলো কিন্তু আজকে নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস কিন্তু অবশ্যই থাকবে। তো প্রথমে কোনটা দিয়ে আমরা এখানে মিয়াকো দিয়ে শুরু করি। প্রথমে এখানে একটা ইনস্ট্যান্ট গিজার রাখা আছে, যেটা হচ্ছে আপনি শাওয়ার সহ লাগাতে পারবেন, শাওয়ার ছাড়াও লাগাতে পারবেন, যাদের ইনস্ট্যান্ট প্রয়োজন। এটা অনেকে অফিসে লাগায়, অনেকে বাসা বাড়িতে ইউজ করে, এটা পার্সোনালি ভাবে, ঠিক আছে। এটা টেম্পারেচার কমে বারে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস দিতেছে আমরা মাত্র 8500 টাকায়। মাত্র 8500 টাকায়। আমি সবগুলোর প্রাইস এখানে বলে দিব। আচ্ছা, মাত্র 8500 টাকা। 8500 টাকায়। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? এটার ওয়ারেন্টি পাবেন 5 বছর। 5 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, 5 বছরের ফুল ওয়ারেন্টি কিন্তু থাকবে, ফুল ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এটা কিন্তু ভিতরে যে কয়েলটা আছে ভাই, কয়েলের গ্যারান্টি পাবেন আপনি 1 বছর ভাই, 1 বছর। এটা হচ্ছে মিয়াকোর অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা 5 স্তরে তৈরি হয়। আচ্ছা, 5 স্তরে তৈরি হয়। এছাড়া হচ্ছে এটার মধ্যে অটো শাটডাউন সিস্টেম আছে। কোনো ইলেকট্রিক শর্ট করবে না তো ভাই? হট শক লাগার কোনো ভয় নেই ভাই। আমরা দেশি গিজার কিনে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা জানি, যেগুলোর মধ্যে এগুলো হয়, কারণ এগুলোর মধ্যে ভাই ঝুট ভরা থাকে, আগুন লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে। এগুলোর মধ্যে নাই, কারণ এগুলোর মধ্যে হচ্ছে গ্লাস ওয়াল দিয়ে তৈরি করা। আচ্ছা, এটার প্রথম অপশনটা হচ্ছে আপনি হিটিং আর পাওয়ার। আচ্ছা, আপনার যখন একটা হিটটা প্রয়োজন হবে, আপনি দেখবেন এখানে হিটিং এর লাইটটা জ্বলতেছে। আচ্ছা, এইখানে যখন পানিটা গরম হয়ে যাবে, লাইটটা চেঞ্জ করে ফেলবে, মানে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে পাওয়ারে। মানে তখন কি হবে, আপনার বিদ্যুৎ বিলটা আর উঠবে না। আর আপনি এখান থেকে হচ্ছে সেলসিয়াসটা কন্ট্রোল করতে পারবেন, কতটুকু টেম্পারেচার আপনি ইউজ করবেন। আচ্ছা, এই সিস্টেমে তো সবগুলোতেই আছে। এই সিস্টেমে সবগুলোর মধ্যে আছে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, বিদ্যুৎ বিলে আমরা যারা টেনশন করি যে গিজার লাগালে কত না কত টাকা বিদ্যুৎ বিল আইবো, এখন আর এই চিন্তা নাই। আপনার সর্বোচ্চ 100 থেকে 150 টাকার মধ্যে পুরো মাস কভার হবে। কত টাকা? কেন হবে 100 থেকে 150 টাকা? 100 থেকে 150 টাকা পুরো মাস কভার হবে। কেন কভার হবে? এটা একবার পানি গরম করলে আপনি 48 ঘন্টা গরম পাইতেছেন। মানে 48 ঘন্টা আর কোনো বিদ্যুতের দরকার নাই। মানে 48 ঘন্টার বিদ্যুতের প্রয়োজন নাই। মানে একবার গরম করছেন মানে 2 দিন আপনার পার। মানে এইটা কত লিটার ভাই? এটা হচ্ছে আমাদের 30 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি। 30 লিটার, মানে 30 লিটার যদি আমাদের চলে আসে, যদি গরম হয়ে যায়, একবার গরম হইলে আপনার 2 দিন, মানে টোটাল 48 ঘন্টা। আচ্ছা, এটা কিন্তু 10 ঘন্টা না, 12 ঘন্টা না, 15 ঘন্টা না, 48 ঘন্টা গরম পাইতেছেন। আর সবচেয়ে বড় বিষয় সিরামিক বডি ভাই। এটা আচ্ছা, সিরামিক বডির মধ্যে হচ্ছে আপনার গ্লাস কাপ করা।
গ্লাসের মধ্যে এসএস, এসএস এর মধ্যে হচ্ছে আবার ফাইবার। আচ্ছা, এটা হচ্ছে টোটাল 4 স্তর আর ভিতরটা সহ টোটাল 5 স্তর। আচ্ছা, আর এটার প্রাইস দিতেছে আমরা মাত্র অফার প্রাইসে 12300 টাকা, 30 লিটারের প্রাইস। 30 লিটার মাত্র 12300 টাকা মিয়াকোর মধ্যে। 12300 টাকা। ওকে 12300 টাকা ভাই আছে আমাদের সাথে, আমার একটা লাগবে প্লিজ, ভালো হবে তো ইনশাআল্লাহ, অবশ্যই ভালো হবে নিতে ভাই। এছাড়া শুধু এটার মধ্যে ওয়ারেন্টির যে বিষয়টা আছে, আপনি 1 বছরের কয়েল গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাইতেছেন। সার্ভিসের যে বিষয়টা আপনার কিন্তু এটা খুলে নিয়ে আসতে হবে না, মানে এরকম কোনো হ্যাসেলই নেই। আপনি জাস্ট বাসায় ফোন দিয়ে বলবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা বাসায় পাঠিয়ে দেব সার্ভিসের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। মিয়াকো ব্র্যান্ডের কিন্তু আরো আছে এখানে যে এসি নিয়ে দাঁড়াচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল এসি মডেল ভাই, সবচেয়ে আপডেট, মানে যেটা 24 আসার কথা ছিল আমরা 23 পেয়ে গেছি। আচ্ছা, এটারও কিন্তু আজকে একেবারে ধামাকা দিব। এটার প্রথম অপশন হচ্ছে এখানে ডিজিটাল মিটার সহ, আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। এছাড়া হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা রিমোটের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান হবে। আর সবচেয়ে বড় বিষয়, এটাও 5 স্তরের হবে। এটার সাথে কিন্তু আপনি ড্রেল লাইন সিস্টেম পেয়ে যাবেন, এটা অন্য কোনো গিজারের মধ্যে হয় না, ঠিক আছে। আর এটার প্রাইস দিতেছে আমরা একেবারে ধামাকা প্রাইসে। এটা কিন্তু ডিজিটাল কিনতে গেলে 18-20, এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার। আচ্ছা, এটা যদি মিনিমাম ডিজিটাল একটা গিজার কিনতে যাই আমাদের 18 থেকে 20000 টাকা বাজেট করতে হয়, যেহেতু ডিজিটাল আর সবচেয়ে আপডেট এবং অরিজিনাল মালয়েশিয়ান গিজার। এটা একেবারে ধামাকা প্রাইস দিতেছে আমরা মাত্র 12500 টাকা, মাত্র 12500 টাকায় ডিজিটালটা। আচ্ছা আচ্ছা, এবং অরিজিনাল মালয়েশিয়ান কিন্তু ভাই, আপনি চায়না প্রমাণ করতে পারলে কিন্তু পুরস্কার আছে। একেবারে খোদাই করে লেখা আছে, একদম 100% রিয়েল মালয়েশিয়ান। এটা মালয়েশিয়ানটা। ডিজিটালের মধ্যে আরেকটা আছে 20 লিটার। এটার প্রাইস দেখতেছেন আমরা মাত্র 11500 টাকা। 11500 টাকা। এটা ট্যাঙ্ক ক্যাপাসিটিটা একটু কম, সবকিছু কিন্তু আপনি সেমি পাবেন ডিজিটালের মধ্যে। এটা 20 লিটার। আচ্ছা, 5 স্তরের বডি, 20 লিটার। এটা প্রাইস থাকছে মাত্র 11500 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনি সেম পাচ্ছেন, 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা, ওকে। কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আজকে কিন্তু প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং এক দোকানে কিন্তু আপনারা সব ধরনের ব্র্যান্ডেড গিজার কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। এছাড়া সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আমাদের এখানে কিন্তু হ্যাভেলস এর গিজারও রাখা আছে। আচ্ছা, হ্যাভেলস এর মধ্যে আপনার 10 হবে, 15 হবে, 25 হবে, 35 পর্যন্ত হবে। 35 পর্যন্ত। তো আমি 10 থেকে শুরু করি। এখানে 10 লিটার গিজার রাখা আছে, যেটা 5 স্তরের হবে টোটালি। এটাও 5 স্তর। 5 স্তরের, এটা 10 লিটার। এটার মধ্যে আপনি 48 ঘন্টা গরম পাবেন। আচ্ছা, 48 ঘন্টা গরম পাবেন একবার গরম করে নিলে। আর ব্র্যান্ড কিন্তু হ্যাভেলস ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা, কয়েলের 5 বছরের গ্যারান্টি পেতেছেন আপনি। 5 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছর। হ্যাভেলস বলে কথা ভাই, আমেরিকান ব্র্যান্ড, অ্যাসেম্বল হয় ইন্ডিয়া থেকে। আর প্রোডাক্টের কোয়ালিটি ভাই, এটা আমার বলতে হবে না, হ্যাভেলস যারা চিনে অবশ্যই এটার বিষয়ে অনেক কিছু ধারণা আছে আপনাদের। এটা হচ্ছে 10 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, 10 লিটার। একেবারে ধামাকা প্রাইস। আমি আস্কিং প্রাইসে বলবো না, যেটা আমাদের রেগুলার প্রাইস থাকে তার থেকেও কম। আপনি ওয়েবসাইট চেক করে প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি ওইখান থেকে কম না হয় আমার থেকে নেওয়ার কোনো দরকারই নেই ভাই। এটার প্রাইস আছে আমরা মাত্র 12000 টাকা। মাত্র 12000 টাকা, মাত্র 12000 টাকা 10 লিটার হ্যাভেলস। বছরে কিন্তু আপনারা কয়েলের গ্যারান্টি পাচ্ছেন। এটা কিন্তু 100% একদম 100% অ্যাকসেসরি যে মেটাল ভাই, শব্দ আছে দেখেন। এখানে টেম্পারেচার কমানো বাড়ানোর সিস্টেম আছে, সিস্টেমও আছে। তারপর এখানে রাখা আছে 15 এর মধ্যে দুইটা মডেল ভাই, দুইটা মডেল, দুটোটাই 15 লিটার হবে। এটা হচ্ছে পিরো এক্স, এটা হচ্ছে পিরো প্লাস। আচ্ছা, অনেকে তো বাথরুমের ভিতরে ফিট করতে চায়, এগুলো হচ্ছে আপনার ওয়াশরুমের ভিতরের জন্য, ওয়াশরুমের ভিতরের জন্য। এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র হচ্ছে 13800 টাকা। 13800 টাকা। এটা হচ্ছে 15 লিটার। এটার কিন্তু টেম্পারেচারটা এখানে শো করবে, এটা কত ডিগ্রি গরম আছে বা কত সেলসিয়াসে, ঠিক আছে। আর 15 পিউরো প্লাস যেটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 14000 টাকা। 14000 টাকা। এটা 13800, এটা হচ্ছে 14000 টাকা। আচ্ছা আচ্ছা, দুটোটাই কিন্তু 15 লিটার সাইজ। আর গ্যারান্টি পাচ্ছেন 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছর কয়েল রিপ্লেসমেন্ট। এখানে হ্যাভেলস এর মধ্যে 15 লিটার আছে, যারা ফল ছাদে ব্যবহার করবেন। আচ্ছা, এটারও কিন্তু সিস্টেমটা সেম ভাই। আপনি এই যে এখান থেকে টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। বডিতে হবে এসএস এর বডি ভাই, একদম রিয়েল এসএস ভাই। এইগুলো জং মরিচের রাশ পড়ার কোনো ভয় নাই। এবং অটো শাটডাউন সিস্টেম প্রত্যেকটার মধ্যে আপনি পেয়ে যেতেছেন। এটা হচ্ছে 15 লিটার, 15 লিটার, এই সরি 15 লিটার। হ্যাঁ, এটার প্রাইস দেখতেছেন আমরা মাত্র 15000 টাকা। 15000 টাকা, 15000 টাকা, 15000 টাকা। যারা 25 লিটার চাইতেছেন, যাদের ফ্যামিলিটা একটু বড়, 25 লিটার হ্যাভেলস এর মধ্যে ভাই। আজকে কিন্তু সব ব্র্যান্ড রাখার উদ্দেশ্য, অনেকে জানে না কোন দোকানে কোন ব্র্যান্ডটা বিক্রি করতেছে। আমি কিন্তু গিজারের মেলা নিয়ে এসেছি, জানি সবাই এক দোকান থেকে কিনতে পারে। তো এটা হচ্ছে 25 লিটারের মধ্যে। এটার প্রাইস দিতেছি ধামাকা একবারে 16700 টাকা। হ্যাভেলস এর এটা 25 লিটার, 25 লিটার 16700 টাকা। 16700 টাকা। এখানে রাখা আছে হ্যাভেলস এর মধ্যে হচ্ছে আপনার 35 লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে হ্যাভেলস। এটার প্রাইস দিতেছি আমরা মাত্র 18000 টাকা। মাত্র 18000 কোম্পানি থেকেও কমে দিচ্ছি আমরা আজকে। আচ্ছা, একেবারে কোম্পানি থেকেও কমে কিনতে। পাশাপাশি এখানে মিডিয়া ব্র্যান্ড, এখানে মিডিয়া আছে
আছে ভাই, মিডিয়া কিন্তু সবাই চিনি আমরা, অন্যতম একটা ব্র্যান্ড। মিডিয়ার এসি হয়, গিজার হয়, ফ্রিজ হয়, অনেক কিন্তু আইটেম করে ওরা। আজকে ওদেরও সার্কিট ব্রেকার সহ, মানে যেটা অটো সার্কিট সিস্টেম আছে, মানে আপনার এটা ওভারহিট হয়ে গেলে সার্কিটটা পড়ে যাবে, মানে জ্বলা টলার কোনো ভয় নেই। এবং 5 বছরের কয়েলের গ্যারান্টি পাচ্ছেন আপনি। এটাই 5 বছরের কয়েলের গ্যারান্টি। হ্যাঁ, এটার মধ্যে থাকবে। এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে 50 লিটার সাইজ, এটা 5 স্তরের। এটার মধ্যে কিন্তু সেম ওই যে রেগুলেটর সিস্টেম আছে, যেটার মাধ্যমে টেম্পারেচারটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা তো আপনি বলেছিলেন যে ব্লেন্ডারের মতো নাকি অটো সার্কিট ব্রেকার? অটো সার্কিট সিস্টেম, মানে আপনার যদি ওভারহিটিং হয়ে যায়, যদি কখনো এটা সেন্সরটা প্রবলেম হয়ে যায়, কাজ না করে, তখন কিন্তু সার্কিটটা পড়ে যাবে, মানে জ্বলার কোনো ভয় নেই। মানে গিজার কিনছেন মানে সারা জীবন পারে, এই নিশ্চয়তা আপনি পেয়ে গেলেন। আর মিডিয়া তো বাসায় বসে সার্ভিসটা একবার ঘরে বসে ভাই, আপনি সার্ভিস সেন্টারে ফোন করবেন, যদি আমি চলে যাই সার্ভিস সেন্টার থেকে আপনাকে সার্ভিস দিয়ে আসবে, যেহেতু মিডিয়া বলে কথা ভাই। রাইট। আর এটা যেটা 50 লিটার আছে, এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 15,500 টাকা। 50 লিটার কত ভাই? 15,500 টাকায়, মাত্র 15,500 টাকা। ভাই বলছি না আপনাকে ধামাকা দিব আজকে, যেহেতু মেলায় চলে আসছে, মেলার ধামাকা থাকবে। আচ্ছা, এখানে আছে 40 লিটার। 40 লিটার, 40 এর প্রাইস দেখতেছি আমরা মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা। 13,000 টাকা। এখানে আছে 30 লিটার ভাই, এগুলো কিন্তু সব আপনার 24 এর আপডেট মডেল, আমরা 23 এ নিয়ে আসছি। আপনি এই যে দেখেন এখানে ভলিউম চেঞ্জ, হ্যাঁ সুন্দর লাগতেছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা। 30 লিটার। আচ্ছা আচ্ছা, 30 লিটার। এখানে যারা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড ভাই। আচ্ছা, কয়েলের আমরা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, নট ফর ওয়ারেন্টি। 5 বছর কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা, ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। এটার মেড ইন কয়েলটা হবে একদম মেড ইন ইতালি, একদম লেখাই আছে কিন্তু অরিজিনাল মেড ইন ইতালি। 85% এনার্জি সেভিং, মানে আপনার কাজ হবে মাত্র 15%। এটা বডিটা কিসের? এটা বডিটা হচ্ছে ডাইনামিক ফাইবার ভাই। ডাইনামিক ফাইবার, আগে ছিল শুধু প্লাস্টিক, এগুলো হচ্ছে ডাইনামিক ফাইবার বলে। এটার মধ্যে তিনটা সাইজ আছে আপনার, একটা হচ্ছে 30, একটা হচ্ছে 45, একটা হচ্ছে 67.5। আচ্ছা, 67 লিটার। 67 লিটার বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, যাদের বড় ফ্যামিলি। এবং এটাও কিন্তু টোটাল 5 স্তরের তৈরি। 5 স্তরের তৈরি। সেম সিস্টেম পাবেন আপনি, অটো শাটডাউন সিস্টেম। হিটিং প্রয়োজন হলে হিট হবে, হিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটারও কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে আমরা কয়েলের। 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সবচেয়ে বড় বিষয় ভাই, ডাইনামিক ফাইবার, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই এবং হটশক লাগার কোনো ঝামেলাও নাই ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এগুলোর প্রাইস? আর এগুলোর প্রাইস দিতেছে আমরা একেবারে ধামাকা, যেটা আমাদের সবচেয়ে বড় সাইজ 67 লিটার, মাত্র 8,500 টাকা। 67 লিটার কত? মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা। 8,500 টাকা লিটার। তারপর যেটা হচ্ছে আমাদের 45 লিটার, এটার প্রাইস দিতেছে আমরা মাত্র 6,000। এটা হচ্ছে 45 লিটার। এই 45 লিটার যেটা দিতেছে আমরা 7,800 টাকা। সরি, 7,800 টাকা। 45 লিটার। আর যেটা হচ্ছে আমাদের 30 লিটার, এটা দিতেছে আমরা মাত্র 6,800 টাকা। মাত্র 6,800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30 লিটার। এবং সবচেয়ে বড় সাইজ, মানে আশ্চর্যজনক বিষয়, 67 লিটারের এটা পাবেন মাত্র 8,000 কত টাকা? 8,500 টাকায়। 8,500 টাকা। এখানে ভাই এই যে ইনস্ট্যান্ট গিজার, বাজাজের ইনস্ট্যান্ট গিজার আছে দুইটা, যাদের ইনস্ট্যান্ট প্রয়োজন, মানে আমার পানি দেওয়ার সাথে সাথে গরম, ছোট জায়গা নেই আমার বড় গিজার লাগানো, তারা এটা নিতে পারবে। এটার প্রাইস আমরা একেবারে ধামাকা দিতেছি মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা। যেটাই নেই, মানে ইনস্ট্যান্ট, আমি পানি ছাড়বো আর গরম হবে। হ্যাঁ, আচ্ছা। এটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি আছে। 3 লিটার ক্যাপাসিটি আছে, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এগুলোর আপনি 1 বছরের কোয়ালিটি গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। এছাড়া যারা এই যে ইনস্ট্যান্ট কল নিতে চাইতেছে, মানে পানি দিলেই গরম, এগুলোর প্রাইস দেখতেছেন আমরা মাত্র 2,200 টাকা। মাত্র 2,200 টাকা। 2,200 টাকা। 2,500, 2,800, 3,000 করে সেল করতেছে, আমরা মাত্র 2,200 টাকা রাখতেছি। মাত্র 2,200 টাকায়। ওকে, এগুলা সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স? এটা ঢাকায় হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো প্রান্তে হোক, মানে বাংলাদেশের মধ্যে হলেই চলবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। কিন্তু ঢাকার বাইরে যারা নেবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।